সাজেক আসার পর আপনার অনুভূতি কেমন স্যার? বাকি জিন্দগিতে আমি আমার কোনো বংশধর এখানে আসবো। দারুণ স্যার, দারুণ। এই গাইস, এখন আমরা রয়েছি দীঘিনালা বাজারে। তো এখন চাঁদের গাড়ি ঠিক করে আমরা রওনা দেবো সাজেকের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন। এখন আমরা চাঁদের গাড়ি ঠিকঠাক করছি। এই হচ্ছে সেই চাঁদের গাড়ি। আমরা এখন গাড়ি বুক করবো এবং বুক রওনা দেবো সাজেকের উদ্দেশ্যে। দীঘিনালা বাজারে আমরা একটি জিপ ভাড়া করি। এটির মূল্য ছিল ৬,২০০ টাকা। ১২ জন মিলে আমরা রওনা দিই সাজেকের উদ্দেশ্যে। গত ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা ছিলাম কক্সবাজারে। আমাদের এই লং ট্যুরে দুইটা স্থান ছিল, মূলত কক্সবাজার এবং সাজেক ভ্যালি। তো আমরা এখন আমাদের দ্বিতীয় স্পট সাজেক ভ্যালিতে যাচ্ছি। সাজেকে যাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের বাগাইহাট যে আর্মি ক্যাম্প রয়েছে এখানে এসে এন্ট্রি করতে হবে। তো আমাদের ড্রাইভার মামাই আমাদের সব এন্ট্রি করে নেয়। আমরা জাস্ট এখানে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। বাগাইহাট আর্মি ক্যাম্পের সামনেই ছিল একটি পাহাড়িদের ফলমূলের বাজার। সেখানে হরেক রকম ডাব এবং বিভিন্ন পাহাড়ি ফলমূল বিক্রয় হচ্ছিল। তো চলুন এবার যাওয়া যাক এবং রাস্তার ভিউ উপভোগ করি। তো দেখুন কি সুন্দর পাহাড়, আর রাস্তাগুলো অনেক বাঁকা সাপের মতো। কিছু কিছু রাস্তা এমন আছে যে হঠাৎ নিচে নেমে গেছে, আবার কিছু কিছু রাস্তা হঠাৎ উপরের দিকে উঠে গেছে। সাজেক ভ্যালি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের বিখ্যাত একটি পর্যটন স্থল। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন ৭০২ বর্গমাইল। এর উত্তরে রয়েছে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটি, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা অবস্থিত। ভূপৃষ্ঠ থেকে ১৮০০ ফুট উচ্চতায় সাজেক ভ্যালি যেন এক প্রকৃতির ভূস্বর্গ। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় সারি আর তুলোর মতো মেঘ। এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নৈসর্গিক সাজেক ভ্যালি। তো আমরা এখন গাড়ি এখানে শেষ, আর গাড়ি যেতে পারবে না। তো আস্তে আস্তে আমরা পায়ে হেঁটে উপরে উঠতেছি। অনেক উঁচায় উঠতে হবে। আমি আছি, সাথে ইমন, আরও অনেকে রয়েছে। দেখুন কি অবস্থা। সামনে রয়েছে কংলাক পাহাড়। কংলাক পাহাড় হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। তো চলুন ওঠা যাক। মেন বিষয় হচ্ছে সাজেকের সর্বোচ্চ সৌন্দর্য হচ্ছে মেঘ, আর সেটি দেখতে হলে এখানে রাত্রি যাপন করতে হবে এবং সকালবেলায় উঠে মেঘটি দেখতে হবে। কিন্তু আমরা যেহেতু এখানে রাত্রি যাপন করব না, তাই মেঘ আমাদের দেখা হবে না। তো চলুন উপরে গিয়ে যতটুকু দেখা সম্ভব সেগুলো দেখায় আপনাদের। সাজেকে মূলত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে, বিশেষ করে লুসাই, ত্রিপুরা জনগোষ্ঠী বহু আদিকাল থেকে বসবাস করে আসছে। তাদের বাড়িঘর বাঁশের মাচাঙের উপরে তৈরি করা। এরপর আমরা ফ্রেমবন্দি হওয়ার জন্য স্যারদের সাথে কিছু ছবি তুলি। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে ভাইস প্রিন্সিপাল স্যার। আমরা এখন রয়েছি সাজেক ভ্যালিতে। খুব ভালো লাগছে তোমাদের সাথে থাকতে, ইনশাআল্লাহ। স্যার আমার তো দেখেই মানে মনোমুগ্ধকর হয়ে যাচ্ছে, কারণ আমরা বিভিন্ন জায়গায় ঘুরলেই দেখতে পাবো যে আল্লাহ তাআলা কি অশেষ নিয়ামত। বাংলাদেশের মাঝে এত সুন্দর পাহাড় পর্বত সব কিছু রয়েছে, শুধু ঘুরে দেখতে হবে আর উপভোগ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, অবশ্যই বড়ই নিয়ামত, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ছেলের ইমোশনের জায়গা হচ্ছে তার বাবা। আর একটা বিষয় জানার কথা যে কোনো ছেলেই তার বাবাকে সরাসরি বলে না যে বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু তার অনেক বেশি ভালোবাসে, অনেক মিস করে, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। আজ ভিডিও মাঝে এই সাজেক ভ্যালিতে বলছি, আব্বু আমি তোমাকে খুব মিস করছি আর অনেক বেশি ভালোবাসি। সাজেক আসার পর আপনার অনুভূতি কেমন স্যার? বাকি জিন্দগিতে আমি আমার কোনো বংশধর এখানে আসবো। দারুণ স্যার, দারুণ। এরপর আমরা কংলাক পাহাড়ের চূড়া থেকে নেমে যাই এবং কংলাক পাহাড়ের চূড়ার ঠিক নিচেই একটি দোকান ছিল। আমরা পাহাড়ে উঠতে গিয়ে অনেক টায়ার্ড হয়ে যাই, তাই সেই দোকান থেকে একটু পানি এবং কেক খেয়ে আবার আমরা নিচের দিকে রওনা হই। এরপর আমরা সাজেক জিরো পয়েন্টে এসে ছবি উঠাই। ছবি ওঠানোর পরে পাশেই ছিল একটি হেলিপ্যাড, আর হেলিপ্যাড থেকে আশেপাশের যে ভিউ অনেক সুন্দর লাগছিল। তো আমরা দেখি এবং হালকা ভিডিও করে আবার নিচে নেমে যাই, কারণ দুপুর হয়ে গিয়েছিল আর অনেক ক্ষুধা লাগছিল। তাই আমরা গাড়িতে গিয়ে আবার সামনের দিকে রওনা হই এবং একটি হোটেলে এসে ব্যাম্বো চিকেন ট্রাই করি, যেটা সাজেকের অনেক বিখ্যাত। ব্যাম্বো চিকেনটা তৈরি হচ্ছে বাঁশের ভিতর থেকে মুরগির মাংস বের করা হচ্ছে। দেখুন এখন সবাই মিলে আমরা ব্যাম্বো চিকেন ট্রাই করতে যাচ্ছি ফার্স্ট টাইম সাজেকের। অনেকদিন খাই না, এক সপ্তাহ যাবত, তারপরে এক সপ্তাহ যাবত একদিন যাবত খাওয়ার পরে ওয়াও নাইস। এটা ব্রয়লার মুরগির ব্যাম্বো চিকেন।
না তোকে দেওয়া যাবে না, তোকে দেওয়া যাবে না, তুই আমাকে আগে দে। ইমন ইমন ভাগ করতো। তো আমরা ট্রাই করতে থাকি, আপনারা। ব্যাম্বো চিকেনটা অনেক ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিই, কারণ বিকেল 4টার পরে আর বাইরে বের হতে দেবে না এখানকার যেটা নিয়ম। কারণ সকাল 10টায় এবং বিকেল 3টাতে এন্ট্রি আছে, এবং যারা বিকেল 3টায় এন্ট্রি করবে তারা পরের দিন বের হতে পারবে, তার আগে নয়। সেজন্য আমরা জলদি করে রওনা দিয়ে দিই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। সামনে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো সাবস্ক্রাইব করে রাখুন।